প্রণাম ত্রিদেব। প্রণাম দেবী। প্রণাম। আসুন দেবরাজ, আসুন দেবগুরু। হে ত্রিদেব, মর্তে পুনর্বার শান্তি স্থাপনা হয়েছে। মর্তলোকে দেবপূজা পুনর্বার শুরু হয়েছে। অসুরগুরু শুক্রাচার্য, দেবর্ষি নারদ এবং রম্ভা খুব শীঘ্রই স্বর্গে প্রত্যাবর্তন করবেন। আমরা চাই সমুদ্র মন্থনের স্মরণে এক বিশেষ উৎসব পালিত হোক এই স্বর্গলোকে। সেদিন দেবী মহালক্ষ্মীকে পুনরায় স্বর্গের দেবী শ্রেষ্ঠা রূপে ইন্দ্রসভায় প্রতিষ্ঠা করবেন দেবরাজ। উত্তম প্রস্তাব। উৎসবের প্রস্তুতি শুরু করো দেবগণ। আগামীকাল দীপাবলি। দীপাবলির দিন দীপাবলিও পালন করা হবে। আবার মহালক্ষ্মীর উত্থানের দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। সাধু সাধু। আমি আপনাদের জন্য পরমান্নের ব্যবস্থা করছি। সাধু সাধু। দেবী, আপনার হাতের পরমান্নের স্বাদ আমরা এখনো ভুলিনি। প্রভু ক্ষমা কর, শান্ত হ। শান্ত শান্ত শান্ত। আজ যদি আমি তোমাকে ক্ষমা করে দিই তাহলে আমাকে জগৎ ক্ষমা করবে না। দেবী, তুমি মর্তে অশ্বরূপে নির্বাসিত হবে। না না। সর্বনাশ। জগৎপালক মহালক্ষ্মীর ওপর অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন। তিনি অভিশাপ দিয়েছেন মহালক্ষ্মী এখন মর্তে অশ্বরূপে বিরাজ করছেন। আর স্বয়ং জগৎপালক অন্তরিত হয়েছেন। তাহলে এখন কি উপায় হবে? লক্ষ্মী এবং নারায়ণের এই রূপ বিচ্ছেদ আগে কখনো হয়নি। এর সুযোগ নেবে অসুরগণ, এর সুযোগ নেবে দেবী অলক্ষ্মী। আর মহালক্ষ্মীর প্রতিষ্ঠাই বা হবে কি করে?
জগৎপালক তো এত সহজে ক্ষুব্ধ হন না, তার এই ক্ষোভের কারণ কি? আর মহালক্ষ্মী অত্যন্ত ব্যথিত হয়েছে। সান্ত্বনা দেয়া প্রয়োজন। আমি দ্রুত তার কাছে যাচ্ছি। তোমরা এই উৎসব আপাতত স্থগিত রাখো। একই পুত্রী, তোমার এই অবস্থা কি করে হলো? সবই আমার দোষ পিতা। আমি ভ্রাতা উচ্চ শ্রোবাকে দেখে এতটাই অমনোযোগী হয়ে পড়েছিলাম যে প্রভুর আহ্বান শুনতে পাইনি। প্রভু ক্ষমা কর, শান্ত হ। শান্ত, আজ যদি আমি তোমাকে ক্ষমা করে দিই তাহলে আমাকে জগৎ ক্ষমা করবে না। দেবী, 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 তুমি মর্তে অশ্বরূপে নির্বাসিত হবে। না, না। পুত্রী, আমি নিজ ক্ষমতা বলে কিছুক্ষণের জন্য তোমাকে দেবী রূপ দান করেছি মাত্র, কিন্তু তোমার অভিশাপ কাটাতে পারে একমাত্র জগৎপালক। আমি জানি পিতা, আপনি আমাকে সাহায্য করুন, বোঝান প্রভুকে। পুত্রী, তুমি আমার প্রাণাধিক প্রিয়। তোমার এই দুর্দশা আমি সহ্য করতে পারছি না। আমি স্বয়ং যাব জগৎপালকের কাছে, তাকে প্রশ্ন করব তিনি তোমাকে এমন অভিশাপ কেন দিলেন। শান্ত হও পুত্রী, শান্ত হও। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার